এটা আমার স্ন্যাপডিল থেকে আসা একটা প্যাকেট, যেটা নাকি ডিজিআই টেলো। এটা আজকে আমি রিভিউ করব, আপনাদের সাথে শেয়ার করব। এটা স্ন্যাপডিল থেকে আসা। আজকে রিভিউ করব একটা প্রকৃতির শান্ত জায়গার মধ্যে। এই রিভিউ আপনারা কখনো দেখেননি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যে স্ন্যাপডিল থেকে আসা আমার একটা নতুন একটা জিনিস রিভিউ করবো আপনার সাথে। এটা হচ্ছে ডিজিআই টেলো, ঠিক আছে? এখন ওপেনিং করিনি, এখন ওপেন করব। কিন্তু এই প্যাকেটটা এইদিকে খোলা খোলা আছে, দেখা যাক ভিতরে সবকিছু ঠিক আছে কিনা। এক্সট্রা প্রপেলার মাত্র তিনটা প্রপেলার দেওয়া আছে। আমি মনে করি ৩৬,০০০ দিব তো একটা মেশিন নিলে কত খোলা যাচ্ছে না, ছিটতে হবে। পরেই গেল আমার ডিজিআই টেলো। নাই কোনো, এটার ভিতরে কোনো কিছু নাই, কিছু নাই এটার ভিতর, শুধু এটা তিনটা প্রপেলার দেওয়া আছে। ব্যাটারি একটা অফার আছে, আপনি টোটালি আপনি ৩২১৮ টাকা আপনি কম পাইবেন। এমনি এমনি বইতে এটা চার্জিং পয়েন্ট, এই দিয়ে এটা ক্যামেরা, এটা অন অফ। অন হয়েছে। এবার দেখি অ্যাপের সাথে কানেক্ট করি। ঠিক আছে, অ্যাপের সাথে কানেক্ট করি। এটা হচ্ছে আমার ড্রোনটা। আমি এখন দেখাবো কিভাবে এটা মোবাইল অ্যাপের মাধ্যমে এটা কানেক্ট করে উড়ানো যেতে পারে। এট ফার্স্ট প্রথমে তুলতে হবে মোবাইলে যে অ্যাপটা, টেলো অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে প্রথমে। তারপর এটা আমি দেখাবো এটা কিভাবে কানেক্ট করা যেতে পারে। আমি কানেক্ট করে ফেলেছি। এখানে বলছে কানেক্ট দ্য টেলো। প্রথমে এটাকে অন বাটন,
এই যে অন অন বাটন দিতে হবে, এই যে লাইট জ্বললো। তারপর কানেক্ট টেলো, ওয়াইফাইটা অন করতে হবে, এই যে ওয়াইফাইটা অন করলাম, কানেক্ট কানেক্ট হয়ে গেছে। এবার চলে আসতে হবে অ্যাপ অ্যাপের মাধ্যমে। ঠিক আছে, দেখা যাচ্ছে আমার মোবাইলের মধ্যে এখন ক্যামেরা সেটিং হয়ে গেছে। ঠিক আছে, মুভিং করলে পুরো আমি ইনডোরে আছে এখন, ঘরটা পুরোই দেখা যাচ্ছে। ঠিক আছে, দেখা যাক এবার বাইরে গিয়ে এটা কিভাবে। আমি মোবাইল অ্যাপের মাধ্যমে এখন এটাকে উড়ানোর চেষ্টা করব। প্রথমে কি করতে হবে, এখানে সাইড বাটন যেতে হবে, এখানে আছে স্লাইড টু টেক অফ বাটন দিতে হবে। টেক অফ হয়ে গেছে, আর রেডি হয়ে গেছে। ডিজে টেলু একদম স্টে থাকে। আমি যদি এটাকে ধাক্কা দিই, সেন্সিভিটি এর মধ্যে আছে, কারণ হাত যদি নেই এটা উপর উঠতে থাকবে। এটাকে মোবাইলের মাধ্যমে দেখার চেষ্টা করি। দেখা যাচ্ছে ক্যামেরাটা মুভিং হচ্ছে। ডিজিআই টেলো আমি ব্যবহার করছি, খুব ভালোই রেসপন্স।